আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সংসার জীবন চ্যানেলে চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি পড়তে আছে। তো নাস্তা কি করব টেনশনে আছিলাম। পরে করলাম ডিম দিয়ে আলু ভাজি করলাম, আর হলো গিয়ে এখানে যে আলুর পরোটা করছি। তো বাবু ঘুম থেকে উঠে গেছে, ও ব্রাশ করতেছে, ওর হয়ে গেলে, আর এদিকে আমি তো নাস্তাটা বেঁধে নিচ্ছি, ব্রাশ করা হয়ে গেলে ওকে দিয়ে দেবো। তো আমার নাস্তা বানানো এই যে হয়ে গেছে, ডিম দিয়ে আলু ভাজি আর হলো গিয়ে যে আলুর পরোটা। বাবু খাচ্ছে আর ওর আব্বু খাচ্ছে, ওর আব্বু অফিসে যাবে, আর বাইরে তো একটু একটু বৃষ্টি পড়ছে। তো আমিও নাস্তাটা খেয়ে নেব। নাস্তাটা খেয়ে হলো বাসায় অনেক কাজ আছে, তো নাস্তাটা খাই। তো আমাদের নাস্তা খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে যে হীরাকে এনে এখানে রাখলাম, রাখার পরে হলো যে হীরাকে ভাত খেতে দিছি আর দরজাটা খুলে দিছি যে তুমি একটু বের হও। তো এ তো লাফালাফি করতে আছে, তো আমি এখান থেকে চলে গেলে হলো বের হবে। এখানে দাঁড়িয়ে আছে দেখে এই যে ভয় পাচ্ছে। তো ওকে খাবার দেওয়া শেষ হয়ে গেছে, তো আমি যাব এখন বাবুকে একটু পড়াতে। বাবুর পড়া শেষ করে তারপর হলো রান্না করব। তো এখন বাজে 10:30, আমি বাবুকে নিয়ে বসলাম একটু পড়ানোর জন্য। বাবুকে হলো লিখতে দিচ্ছি, আর বাবুর তো স্কুল খুলি আসলে পরীক্ষা, কিন্তু স্কুল বন্ধ হয়ে গেল তো আসলে বাচ্চারা পড়তে চায় না, খুব কষ্ট করে হলো পড়তে বসানো লাগে। তবে যে লিখতে দিলাম অনেক কিছু রাজি হয়ে যে তুমি এটা লিখেই চলে যাই বা এই করবা ওই করবা। তো লেখা শেষ করে পড়া হয়ে গেলে তারপরে হলো আমি রান্না করতে যাব। বাবু সুন্দর করে লেখো, কিন্তু পটা হয় নাই, পটা মুইছো আবার শাপলার প হয় নাই। তো কি আর করার, এইভাবে বসে থেকে আসলে পড়াতে হয়, কিছু করার নাই। তো এখন বাজে 11:30, আমি রান্নাঘরে চলে আসছি। ফ্রিজ থেকে আদাটা বের করে নিয়ে আসলাম, আর এদিকে হলো গিয়ে এই যে বেগুন আর আলু কেটে রাখছি, কাঁচামরিচ পেঁয়াজ, মাছটা বের করে ধুয়ে নিয়েছি, মাছটা ভাজবো। আর আজকে রান্না করব হলো বেগুন আলু দিয়ে মাছের ঝোল আর পাতলা ডাল। তো আমার রান্না করা হয়ে গেছে, এই যে এখানে আছে পাতলা ডাল, আর এই যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর এই তো চুলার অবস্থা, এখন এগুলো সব পরিষ্কার করব। পরিষ্কার করে হলো ঘরটা মুছবো, মুছে হলো গোসল করব। অনেক কাজ আছে এখনো। আর এখন বাজে হলো যে মনে হয় 1:10, একটু আগে আজান দিল। তো তাড়াতাড়ি করে আগে কাজগুলো সারি। তো রান্না শেষ হয়ে যাওয়ার পরে তারপরে হলো আমি ঘর মুছলাম, ঘর মুছে হলো কাপড় ধুয়ে গোসল করে ছাদে চলে আসলাম। এই যে কাপড় নিয়ে ছাদে দিব সব। কাপড় দেওয়া হয়ে গেলে বাসায় গিয়ে তারপরে হলো খাওয়া দাওয়া করব। তো দেখা হচ্ছে বিকেলবেলা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসে এই যে আজকে এটা বানালাম বনরুটি, আর একদম সফট, বাসায় তৈরি করলাম চুলায়, তাও আবার। তা যা হয়েছে মোটামুটি হয়েছে, খাওয়া যাবে। তো দুধ চা দিয়ে খাবো, দুধ চা করবো, গরম ঠান্ডা হয়ে নেই তারপরে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।